আমাদের দেশের দরিদ্র ডেইরি খামারিদের জন্য এক মারাত্মক ক্ষতির নাম হচ্ছে বাছুরের কৃমিজনিত রোগ। এ রোগের কারণে বাছুরের বৃদ্ধি ও শারীরিক উন্নয়ন ঠিকভাবে হয় না। আর এ সমস্যার কারণ, এর প্রতিরোধ ও প্রতিকার নিয়ে কি ভাবছেন খামারিরা? আর খামারিদের প্রশ্নের জবাব দিচ্ছেন ডাক্তার মোহাম্মদ নুরুল আবিদ। তো চলুন দেখে আসি। স্যার, আমার খামারে স্যার আমি নিয়মিত বাছুরকে পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াই, কিন্তু দুধ খাওয়ার পরে বাছুরটা আপনার হজম করতে পারে না, কিরমিরিতে আক্রান্ত হয়। এখন স্যার এই কিরমিরিটাকে কী পরিমাণ এটা কিরমিরির ডোজটা দেবো, এটা আমার একটু ক্লিয়ার জানান। খামারি ভাইয়েরা, আপনাদের মনে রাখা অত্যন্ত প্রয়োজন, যা গুরুত্বপূর্ণ সেটা হলো যে আমাদের দেশে সাধারণত একটি নতুন বাছুর জন্ম নেওয়ার সময় সে কিন্তু কেঁচো কৃমি দ্বারা অর্থাৎ রাউন্ডওয়ার্ম দ্বারা আক্রান্ত হয়েই জন্মগ্রহণ করে। এখন ওই বাছুরকে তার চাহিদা অনুযায়ী যদি আমরা দুধ খাওয়াই, দেখা গেছে যে পেটে কৃমি থাকার কারণে তার শরীরের অর্থাৎ নাড়ির মধ্যে বিভিন্ন জায়গায় কিছু না কিছু ক্ষত থাকে। এখন যখন দুধ ওই হজম প্রক্রিয়ার একসময় ওই নাড়ির ওই জায়গাটায় পৌঁছায়, তখন কিন্তু সেখানে ওই ক্ষতর মধ্যে থেকে কিছু আম তৈরি হয়, কিছু সিক্রেশন হয়, লালা। পাশাপাশি ওইখানে কিছু ইনফেকশান আগের থেকেই হয়ে যায়। এই ইনফেকশানের জায়গাগুলিতে কিছু ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে, যেমন সালমোনেলা বা আর অন্যান্য যে ব্যাকটেরিয়াগুলি আছে সেগুলো সংক্রমণ ঘটে। বাছুর যখন দুধ খায়, তার চাহিদা মাফিক দুধ খেলেও সে হজম করতে পারে না। দুধ ছ্যাঁকড়া পাতলা, দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা করতে শুরু করে। আমি স্যারের কাছে জানতে চাচ্ছি যে বাছুর জন্ম নেওয়ার পর কতদিন পর আমরা কৃমিনাশক ট্যাবলেট বা ঔষধ খাওয়াতে পারি? আসলে আমাদের কখন কৃমির ওষুধ খাওয়াতে হবে এই ধারণাটা আমাদের এখনও পর্যন্ত অস্পষ্ট। মনে রাখবেন, আমাদের দেশে যেহেতু নিয়মিত গাভীকে আমরা কৃমিনাশক ঔষধ প্রয়োগ করি না, যে বেশিরভাগ বাছুর, প্রায় শতকরা 98 থেকে 99 বাছুর মায়ের পেটের থেকে জন্ম নেওয়ার সময় যেহেতু কৃমি নিয়েই জন্মায়, এজন্য আমাদের সায়েন্টিস্টরা গবেষণা করে দেখিয়েছেন যে জন্মের পরে বাছুরকে তার মায়ের ঘ্যাগড়া দুধ খাওয়ানোর পরপরই কমপক্ষে একটি কৃমির ওষুধ খাওয়াই দেওয়া উচিত। তো আমরা জানতে চাচ্ছি যে মানে এটা কি পরীক্ষার মাধ্যমে, না যে কোনো বাজার থেকে, ফার্মেসি থেকে যে কোনো ধরনের কৃমিনাশক ট্যাবলেট খাওয়ালেই হবে? সুন্দর কথা। আমাদের যার ঘরে গর্ভবতী গাভী আছে এবং আমরা ধরে নিব যে এটা 2-4-10 দিনের মধ্যে বাচ্চা জন্ম নিতে পারে, তাহলে তার আগেই আমরা স্থানীয় যিনি প্রাণী চিকিৎসক আছেন তার কাছ থেকে পরামর্শ করে হোক, অথবা আমাদের পূর্বের অভিজ্ঞতার আলোকে হোক, অ্যালবেন্ডাজল গ্রুপের একটি বড়ি, সেটা হতে পারে হেলমেক্স, হতে পারে এন্ডোকিল বা এই ধরনের অন্যান্য কোম্পানি যা তৈরি করে, এই জাতীয় ঔষধ কিছু আমাদের আগেই কিনে ঘরে রাখতে হবে। এই অ্যালবেন্ডাজল গ্রুপের ঔষধগুলো সাধারণত কেঁচোকৃমি বা অন্যান্য পিনওয়ার্ম, থ্রেডওয়ার্ম, হুইপওয়ার্মের এগেনস্টে কাজ করে। আমরা যদি এই ট্যাবলেটটা একটা বাছুরকে খাওয়াতে পারি, সেখানে আমাদের বিবেচনায় আনতে হবে বাছুরের দৈহিক ওজন। সাধারণত অ্যালবেন্ডাজল গ্রুপের যে ঔষধগুলো বাজারজাত করা হয়, যেমন হেলমেক্স আছে বা এন্ডোকিল আছে, এগুলো প্রতি 40 কেজি দৈহিক ওজনের জন্য একটি বড়ি খালি পেটে সকালে হোক বা বিকালে হোক খাওয়াতে হবে। এখন আমাদের বাছুরের ওজন যদি হয় 18 কেজি বা 20 কেজি, তাহলে অর্ধেক বড়ি খাওয়ালেই যথেষ্ট। আর যদি এটার ওজন 25 কেজি বা 35 কেজি হয়, সেক্ষেত্রে আমরা ওই সামান্য একটু কম না খাওয়াইয়ে পুরো একটা আস্ত বড়ি পানিতে গুলে আমরা খাওয়াই।